ব্রায়োনিয়া ঠিক কিরকম হয় মনে করুন, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ঘরের ভিতরটা খুব গরম, বাইরে ঠান্ডা থেকে বাড়িতে ঘরের ভিতরে গরমের মধ্যে এলেন, সেখানে ব্রায়োনিয়া খুব ভালো কাজ করে থাকে। দিস ইজ দ্য পজিটিভ ফ্যাক্টর। ব্রায়োনিয়া খুব ভালো কাজ করে থাকে একটু ড্রাই ক্লাইমেট যেসব অঞ্চলগুলোতে, সেই অঞ্চলে ব্রায়োনিয়া খুব ভালো কাজ করে থাকে। আবার ব্রায়োনিয়া চেঞ্জ অফ ওয়েদারও খুব ভালো কাজ করে থাকে। মনে করুন বাইরের আর ঘরের টেম্পারেচারে, বাইরে রোদের মধ্যে আমি অনেকক্ষণ ঘোরাফেরা করলেন, বাইকে ঘোরাফেরা করলেন, তারপর আমি ঘরের মধ্যে ঢুকলেন, ঠান্ডা জল খেলেন, সেখান থেকে আপনার ব্রায়োনিয়া সিমটম আসতে পারে। সর্দি কাশি হলে ব্রায়োনিয়া প্রয়োগ করা যেতে পারে। এখানে খুব লো পোটেন্সি ইউজ করা উচিত। 6, 12 অথবা 30 2 ফোঁটা করে দিনে 4 বার করে যদি খাওয়া যায়, বা 3-4টে করে বড়ি দিনে 4 বার করে খাওয়ানো যায়, এবং সেখানে কিন্তু খুব ভালো কাজ করে।